নমস্কার। কবি সৌরভ দত্তের দুটো কবিতা পড়ব এখন। কবিতাগুলো ঈষৎ পরিমাণে দীর্ঘ এবং বক্তব্য মুখর এবং একটি ব্যাপক বিস্তার রয়েছে কবিতাগুলোর মধ্যে। তাই এই কবিতাগুলো পড়বার সময় পাঠক হিসাবে আমার এবং যিনি শুনবেন শ্রোতা হিসাবে তাঁর উভয়েরই একটু নিবিষ্টতা দরকার। এই পাঠ চলাকালীন সময়ে বা কবিতাগুলি শোনাকালীন সময়ে। পড়ছি সৌরভ দত্তের কবিতা। প্রথম কবিতা, ঘুমের আকাশ ছেয়ে যখন বৃষ্টি নামল। পেঁচানো সকালগুলো দামি, বৃষ্টির কাছে রেখে যাবে কিছু নিরঙ্কুশ ভালোবাসা। আমাকে দেখে যখন তোমার মায়াবোধ হলো, ব্যথার প্রতিটি চারা কড়িকাঠে রোপণ করেছি আমি। নিদ্রিত আকাশের বুকে থাকা সে যক্ষিণী চোখ স্বপ্ন তামসিক এক বেপরোয়া পাতার মতন খসে পড়ে। কুণ্ঠার গাছ হয়, কথারা ক্ষমতাপ্রিয় সমস্ত গানের শিকলে ঝুলে ঝুলে শোধবোধ করে নেয় সুঁড়ি মাখা জীবনের ধার দেনা। পৃথিবীর চোরা সিঁড়ি ভেঙে ভেঙে সহচরী হাঁসেদের মতো উঠতে চেয়েছি অনেক দূর প্রণয় প্রসূত কাচঘরে। ঘর্ষণে ঘর্ষণে ক্ষয়ে গেছে এ দেহের মাটি। তোমার চিবুকে দানাদার ঘাসেদের ঈর্ষিত রঙগুলি আমাকে কেমন বেহায়া করে দিয়ে হেঁটে গেল নিঃশব্দ চরণে। প্রতিটি বস্তু জীবনের সীমাহীন ব্যর্থতা থেকে লালচে কুঁড়িতে ফুটে উঠছে। নিরালম্ব শ্রাবণের অশ্রুপাত যে জেনেছে বুক ফাটা দেওয়ালের আর্তনাদ। অবিক্ষিপ্ত পথগুলি হলুদ জলে ডোবা চিরায়ত রূপকথা। এসেছিল, ফিরে গেছে, ছায়াটুকু রয়ে গেছে তার। কখন গোপন রৌদ্রের তীব্র কানাকানি টেনে নেবে রেশম গুহায়। আমার সেই প্রিয় মানুষের ত্বকের ভিতর ছড়িয়ে পড়েছে মৃদুলা নক্ষত্র। জ্বলে গেছে, পুড়ে গেছে তার ব্যথিত হৃদয়। নরম বুকের ফোঁটায় ফোঁটায় উড়ে এসেছে স্নিগ্ধ প্রজাপতি। রাংচিতা ফুলের আগুন ভিজে খর হয়ে জ্বলে ওঠে। টের পাই ঘুমন্ত পাখির টলটলে হাঁটার শব্দ। পৌনপণিক বেঁচে থাকতে থাকতে ঘাড় কাত করে চোলাইয়ের মতন শুয়ে পড়েছে দিঘিটির শ্বাস। ফেরারি বাঁশপাতারা মজা করছে আমার সঙ্গে। সাইকেলের ঘুমন্ত চাকা প্রবলতাহীন সরল চড়ুইয়ের অভিমান পায়ে পায়ে। ফুরিয়ে এসেছে বলে তার দম, জানেনি অন্য কোনো পাখি। নিঃসারে এসে বসে যারা গল্প বলে গেল মানুষের ভিড়ে। গেয়ে গেল কোমল গান্ধার। ক্লেশকর মাছিদের জীবনে তেমন কোনো বৃষ্টি নেই বলে বহুকাল ভাঙেনি তো ঘুমক্ষেত। হেস্তনেস্ত আঙুলের নখে খুলে গেছে তমিশ্রা সময়ের ফিতে।
আসলে কান্নারাও তো বেশ সময় নিয়ে আসে, নিযুত ক্লান্তির ভোরে। সব সাঁঝবোর আলসেমি মাখা। সিন্দবাদ নাবিকের বাকল ভেজা চোখ চাঁদ খেকো রাহুদের মতো বিস্তীর্ণ জলের উল্লাস কেঁপে কেঁপে ওঠে। জলোত্তপ্ত দেহে যারা চুমু দিয়ে স্থগিত রাখল আমার মৃত্যুর সুঘ্রাণ, পতনোন্মুখ মানুষের মধ্যবর্তী নিয়ম কানুন সুতো ধরে বিড়ালের মতো টানছে আমাকে। লিখতে পারিনি সবটুকু। প্রেমঘন শব্দের এই উচ্ছ্বাস আমি লিখিনি কখনো। সৌরভ দত্তের পরের কবিতা, সাইরেন দ্বীপের রাত্রি। হারিয়ে যাওয়া রঙের ক্ষত গান কখনো ক্যাম্পেইন হয়ে ওঠে। মেহেদি পৃথিবীর শরীর ভেঙে নেমে আসে নক্ষত্রের প্যাপিরাস। হাজারোতর মিথ্যা বলতে বলতে প্যান্ডারুসের লোভে শেষ সভ্যতাও একদিন চোখের মণির মতো অবলুপ্ত হয়ে যাবে। সেই সব কনসার্টে কালো মানুষগুলো বড্ড জলজলে সাদা। দুঃখের ভিতর কেউ রুক্ষ বালিকার পায়ে পরিয়ে দেবে রক্তাভ আলতা। কতদিন দেখিনি কবিতার হাসি মুখ। মা আরোগ্যর লিপি রাখেনি শয্যায়। ডানা ভাঙা আর্তনাদ শুনেছি শুধু ট্রয়। মহাযুদ্ধের বিজিত মোহরায় মৃত অর্থের দাসত্ব দেখেছি কত শুক্রাচার্য বাবাদের মধ্যে। বৃক্ষজনিতে আটকানো আদ্রিয়ান কুঠার। একটা অ্যাম্পি থিয়েটারে বন্দি দর্শকরা কেমন মাথা হেঁট করে মুজরো দেখছে। এই পৃথিবী মহত্তম রাত্রির ঘ্রাণ। এথেন্স, স্পার্টা এক একটা অ্যাক্রোপলিসের নিচে শুয়ে আছে ক্ষণজীবী ভালোবাসা। আগ্নেয় পাহাড় ঢং করছে সিসিফাস সময়। ঢং করছে সিসিফাস সময়। অদ্ভুত দিনপঞ্জিকায় আটকে রাখছে আমাকে। হাঙর অন্ধকার আজ সব সম্পর্কের মাঝখানে উপেক্ষার অন্তরাল ধ্বনি। এক উড়ন্ত আকাশ পাখি নিমগ্নতাকে ছাই করে দিয়ে গেল শত তীক্ষ্ণ খঞ্জর। মাইকেলের হাতে যেন রোজই খুন হবে হেক্টর। দরজায় বিড়ি ধরিয়ে চুপিসারে বসেছিল আতঙ্ক। না, কেউ হারেনি, যেতেওনি কেউ। তার মাঝেই ফেটে গেছে কত ডাইনোসরাসের ডিম। এলোকেশি এথেনার মতো গড়হাজির জীবনে স্বপ্ন একটা ক্লেশকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। চলমান তারাদের সবুজ অক্ষর কেউ মুছে দিয়ে গেছে। দূরে যেন কোথায় চলে যাচ্ছে কবিতার সেই প্রথম জন্ম। সৌরভ দত্তের কবিতাগুলি পড়লাম। এইসব কবিতাগুলো পড়ার জন্য একটু তথ্য সমৃদ্ধ পাঠক এবং পাঠক যদি সুকণ্ঠের অধিকারী হন তাহলে এই কবিতার যে মেসেজ, যে বার্তা, যে আবেদন তা অনেক বেশি পরিস্ফুট হয়ে ওঠে এবং শ্রোতাকে অনেক বেশি জীবনমুখী করে তুলতে পারে বলে আমার বিশ্বাস, যদিও সে কাজটি আমি
করতে পারলাম না। তথাপি নমস্কার।